চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক ওয়েলকাম। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আগে আমাকে কেমন লাগছে সেটা কিন্তু একমাত্র তোমাদের মুখ থেকেই শুনবো, আমি কিন্তু মোহনের মুখ থেকে একটু শুনবো না। আর ওকেও কেমন লাগছে সেটাও তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। তো নিশ্চয়ই বুঝতে পারছি এত সেজেছি মানে কোথাও একটা যাবো না, একটা বাদ বাদ লাগে কিছু মানে বাকি আছে। তোমার ওই গলায় এসে ছাগলের চেন পরার দরকার নেই। এবার ব্যাপারটা কি হলো জানো, আমরা যেখানে থাকি না তার পাশে একটা বোনের বিয়ে হচ্ছে, তো সেই বিয়েতে আমাদের তো নিমন্ত্রণ হয়েছে। তো সুতরাং আমাদের মানে আমাদের বিয়ে হবে ওইখানে, চলো। তো চলো গাইস, আর আমরা বিয়ে দেখবো, তোমরা বিয়ে দেখবে না এটা একদম হতে চাই না। তো সবকিছুই তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা ব্লগটা দেখতে থাকো। আশা করি বিয়ের ব্লগ কিন্তু মানে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে পাচ্ছো। গিফট গিফট তো দেখেছিলে যে কি নিয়ে এসেছিলাম। তো চলো যাওয়া যাক, তোমরা আমাদের সাথে। এলো জীবন আরো যেন রঙিন হলো, কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, সে ভালোবেসে কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে সে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, কাছে এলো জীবন আরো যেন রঙিন হলো। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন দ্বারা। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন কাছে এলো জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা সে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি।
কাছে এলো খুশি থাকে মিশে ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে
এত খুশি থাকে মিশে ধরা দেয় অচেনা কাছে সে ভালোবেসে কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে ধরা দেয় অচেনা কাছে সে ভালোবেসে কাছে এলো জীবন আরো যেন রঙিন হলো কথা বলে দু চোখের দুটি তারা যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন কত কথা বলে দু চোখের দুটি তারা যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন কাছে এলো জীবন আরো যেন রঙিন হলো কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে ধরা দেয় অচেনা সে ভালোবেসে কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে ধরা দেয় অচেনা কাছে সে ভালোবেসে আজ মন খুঁজে পেল মনের খুশি কাছে এলো জীবন আরো যেন রঙিন হলো কমেটা পড়েছে আমার।
তোমরা তো ভালো করেই জানো বিয়ে বাড়িতে এসে আমি আর অন্য কিছুই খাই না জাস্ট আমি চিকেনটাই খাই সেই অপেক্ষায় বসে থাকি আর আমার পাশে মানে কি বলবো আমার প্লেটটা মানে ফাঁকাই থাকে আর এরা সবাই কিন্তু খেয়ে নিচ্ছে এটা ছিল তোমার ইচন ইচন চিংড়ি রাইট আমি স্যার কিন্তু সবকিছুই ভক্তি করে খাই নো প্রবলেম আর বাচ্চা বাটিগুলো খাচ্ছি খুব সহজভাবে আর ভাই আমার ভদ্র ভাই তো ভদ্র ভাই ভদ্রভাবে খাচ্ছে বাকি মানুষজনও খাচ্ছে বাবা রে খাওয়া বাবা তাকাও দেখি ওরে বাপরে বাপ তো হেবি ভালো খাও তো বাচ্চা বাটিরা খাচ্ছে বাবা রে বাবা এত ভালোবাসা দে দে খাও হাঁ করে এদিকে তাকাচ্ছিস কেন খাওয়া এদিকে তাকা পড়ছে ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও গলাতে জোরও বেরোচ্ছে না তো গাইস টাটা।